আজকে রেসিপি জলপাই দিয়ে পোনা মাছের ঝোল। প্রথমে আমি কিছু ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে নেব। চলে যাচ্ছি চুলায় কয়েকটা কাঁচামরিচ, 1 টেবিল চামচ রান্নার তেল, লবণ দিয়ে কাঁচামরিচ ভেজে নেব। লবণ দিলে ভাজার সময় কাঁচামরিচ ফাটে না, এই জন্য লবণ দিয়ে কাঁচামরিচ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, 1 চা চামচ জিরা দিয়ে ভেজে নেব। এটাকে ভাজনা করে ভেজে বেটে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই যে কাঁচামরিচ ভাজনা বাটা বেটে নেব। মাছে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, এটা ভেজে নেব। মাছ ভাজার সময় অবশ্যই তেল দিয়ে কড়াইটা খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, তা না হলে মাছ ভাজার সময় কড়াই কিন্তু মাছ লেগে যাবে, মাছ ভেঙে যাবে। আমি কড়াই খুব ভালো করে তাতিয়ে নিয়েছি, একটা মাছও ভাঙবে না, সব মাছ আস্তে আস্তে হয়ে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন একটা মাছও ভাঙেনি। এপাশ ওপাশ করে মাছ আমি ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার ভাজা ছাড়া মাছ খেতে ভালো লাগে না, তাই একটু কড়া করে ভেজে নিয়েছি। আপনাদের যেমন ভাজার ইচ্ছা তেমন করে ভেজে নেবেন। এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি জলপাই দিয়ে খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, অল্প কিছু রসুন বাটা 2-1 কোয়া দিয়ে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কষানোর জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ পানি। এভাবে কেড়ে কষানোর সময় নাড়তে হবে, যাতে করে জলপাইয়ের ভিতর খুব ভালো করে ময় মশলা যেতে পারে। দেখতে পাচ্ছেন খুব ভালো সিদ্ধ হয়েছে আর কষানোও হয়ে গিয়েছে। কষানো শেষ, এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। একে একে সব মাছগুলাই দিয়ে দিচ্ছি। আর এই তরকারি খেতে যে কি দারুণ, একবার বাসায় রান্না না করলেই বুঝতে পারবেন না। এইভাবে করে রান্না করবেন, আর কোনো কিছুই লাগবে না। দিয়ে দিচ্ছে এই যে ভাজনা বাটা দিয়ে খুব ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে করে ভাজনা বাটা সব ঝোলের সঙ্গে ভালো করে মিশে যায়। এভাবে করে উপর থেকে কিছুটা ধনেপাতা আমি কেচে দিচ্ছি, উপর থেকে ধনেপাতা ছিটিয়েও দিচ্ছি। দেখতে পাচ্ছেন আর প্রায় আমার রান্নার শেষের দিকে খুবই দারুণ হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে। ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজা। আজ এই পর্যন্তই। আল্লাহ।